আলাইকুম। মাসুমাস লাইফস্টাইলে আপনাদের জানাই স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আমি শুরু করছি আমার ডেইলি ব্লগ। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি সর্বপ্রথম সকালের নাস্তাটা সেরে নিয়েছি। এখন সকাল ১০টা। এখন ৩ কেজি চাল আমি গুঁড়ো করার জন্য আম যেখানে গুঁড়ো করা হয় ওইখানেই নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পর আমার বাকি কিছু টুকিটাকি কাজ ছিল। এক সেট জামা লক করার ছিল। ওই এই কামিজ সেটটা আমি লক করতে দিয়ে দিয়েছি। আর কিছু কেনাকাটা সেরে আমি বাসায় চলে এসেছি। এখানে আমি ৩ কেজি পরিমাণ চাল গুঁড়ো করেছি ভাপা পিঠা বানানোর জন্য। এই চালগুলো এখন আমি একটা থালিতে ঢেলে দিচ্ছি। আর মেশিনে যখন গুঁড়ো করা হয় চাল তখন একটা গরম ভাপ থাকে। গরম ভাপটা যেন চলে যায় ওইজন্য আমি থালিতে ঢেলে নিচ্ছি চালের গুঁড়োগুলো। এখন আমি একটা চামচ দিয়ে একটু পরপরই নেড়ে চেড়ে দেবো যেন গরম ভাপটা বেরিয়ে যায়। আর এখানে আমি সবসময় চাল গুঁড়ো করি। চাল গুঁড়োগুলো আমি ফ্রিজে ডিপে রেখে দেই। অনেক দিন থাকে গুঁড়ো চাল। আর যখনই আমি পিঠা বানাই তখন আমি নামিয়ে ঠান্ডাটা চলে যাওয়ার পর পিঠা বানাই। এইজন্য চালের গুঁড়ো সবসময়ই করে রাখলে অনেক সময় একদম মানে যখনই যে পিঠাটা বানিয়ে খেতে ইচ্ছা করে তখনই খাওয়া যায়। আর আমরা সাধারণত এই চালগুলো আমার শাশুড়ি এনেছিল আমাদের শ্বশুরবাড়ি থেকে। আর এগুলা নতুন চাল। তাই এই নতুন চালের আতপ চালের পিঠা খেতে সুস্বাদু হয়। আর সবাই এভাবেই আমরা মানে আমাদের এদিকে সবসময় এভাবে বানানো হয় আতপ চালের। এখন আমি বাইরে যে কেনাকাটাগুলো করেছিলাম এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। আর বাচ্চাদের জন্য আর বাসার জন্য কিছু আমি জরুরি যে টুকিটাকি জিনিস নিয়েছি। এখানে আমি যে কালো কাগজ দেখছেন এটা আমি রান্নাঘরের দেওয়ালে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আমার রান্নাঘরের দেয়ালটা কালারটা নষ্ট হয়ে গিয়েছে। আর ওদিকে আমার চুলাটা যেহেতু বসিয়েছি তেলের ছিটে পড়ে তেল মশলা ছিটে পড়ে একদম বিশ্রী লাগছিল। তো এই জন্য আমি আগে আমি হলুদ কালারের একটা কাগজ লাগিয়েছিলাম। হলুদ কালারের কাগজটা লাগানোর পর দেখতে এখন আবার খারাপ হয়ে গেছে, তেল ছিটে পড়ে। এখন আমি কালোটা লাগিয়ে দেব। আর এদিকে আমি ২টা স্টিলের স্কেল নিয়েছি, ৩টা পেন্সিল নিয়েছি। 3টা পেন্সিল নিয়েছি, আমার জন্য একটা নিয়েছি আমার ড্রয়িংয়ের কাজে লাগে। আর আর ২ বক্স আমি টুথপিক নিয়েছি, 3টা শার্পনার নিয়েছি, 3টা রাবার নিয়েছি। 3টা না মানে বাচ্চাদের থেকে যেন আমার থেকে নিতে না হয়। আর আমি বাচ্চাদের জন্য আলাদা করে নিয়েছি যেন ওদেরগুলো ওরা যত্ন করে রেখে দেয়। আর আমি ওদের খাতা বাঁধানোর জন্য ২টা ভুর নিয়েছি, একটা সুতো নিয়েছি। আর আমি এখানে হাঁড়ি মাজনি নিয়েছি, গোনা যেগুলা বলে এগুলা। আর একটা ভিম বার সাবান নিয়েছি, আর একটা কাগজ কাটা নিয়েছি। আর 2 প্যাকেট কলম নিয়েছি। আর 2 প্যাকেট আমি মানে কটন বাডস নিয়েছি। আর একটা টিস্যু বক্স নিয়েছি। আর আরও কিছু আমি কেনাকাটা করেছি। আস্তে আস্তে সব আপনাদের দেখাচ্ছি। আর আমার এই যে ব্লক মেশিনটা একটু ডিস্টার্ব দিচ্ছিল, তাই আমি বাইরে যে কাপড়টা এক সেট বানিয়েছিলাম এটা আমি বাইরে থেকেই লক করে নিয়ে এসেছি। এই কামিজ সেটটা মানে আমার মানে লক মেশিনের অবস্থা এমন হয়ে গেছে যে সুতা সবগুলো ছিঁড়ে মানে অনেক কষ্ট হবে। ঝামেলাটা না করে আমি বাইরে থেকে করে নিয়ে এসেছি এটা আর কি। আর এদিকে আমি একটা ঠোঁটে দেওয়ার জন্য একটা লিপ বাম নিয়েছি, আর একটা ফেস ওয়াশ নিয়েছি, আর একটা ক্রিম নিয়েছি কোথাও বের হওয়ার জন্য। ডে ক্রিম যেটা বলে, ডে ক্রিম না ফেয়ার অ্যান্ড লাভলি বলে, এইটাই নিয়েছি। তারপর আমি 1 ডজন চেইন নিয়েছি। আর আমার সেলাই কাজের জন্য প্রয়োজন হয় অনেক সময়, তাই আমি 1 ডজন 12 রকমের কালারের নিয়েছি।
আর এখানে আমি যে জামাটা লক করেছিলাম এটাও আমি প্যাকেট থেকে বের করেছি। আর ওরা দেখলাম লক সুতা দিয়ে লক করে না, এমনি পিঞ্জি সুতা দিয়েই ওরা লক করে। কিন্তু নিয়ে মানে একটা জামা, একটা প্যান্ট, একটা জামা 20 টাকা নিয়েছে। যাই হোক, কিছু করার নাই। এখন আমি দেয়ালের মধ্যে কাগজটা লাগিয়ে দেওয়ার জন্য কাগজের যেটা উল্টা পাশ রয়েছে ওইখানে আমি গাম লাগিয়ে দিচ্ছি। একদম পুরোটা লাগাচ্ছি না, মাঝখানে কিছু কিছু আমি গাম লাগিয়ে দিচ্ছি, তারপরে দেওয়ালে লাগিয়ে দেব। একটার মধ্যে গাম লাগাবো একটা কাগজের মধ্যে, আরেকটা লাগিয়ে দেওয়ার পর আরেকটার মধ্যে আরেকটার মধ্যে লাগিয়ে দেবো। এভাবে আমি একে একে সবগুলা মানে যা কিছু আমার ছোট করে কাটিং করেও নিতে হয়েছে। এভাবে আমি দেয়ালের মধ্যে লাগিয়ে দিয়েছি। আমার বাসাটা যেহেতু পুরনো সেমি পাকা, তাই একটু মানে রং এক এক জায়গায় রং উঠে এসেছে, তাই দেখতে খারাপ লাগে। একটু সুন্দর লাগার জন্য আমি এটা করেছি। এসব টুকিটাকি কাজ, বাইরে কাজ সেরে এসে বাজারটা, দুপুরের বাজার নিয়ে এসেছে। এখানে বাজার এমনিতেও লেট হয়ে গিয়েছিল, আমি যেহেতু বাইরে গিয়েছিলাম। আর বাসার কিছু টুকিটাকি জরুরি কাজ সকালে যেগুলো আমি করি নাই, বাইরে গিয়েছিলাম না করে, এগুলা করতে হয়েছে, তাই রান্নাটা একটু লেট হয়ে গিয়েছিল। এখন আমি বাজারটা একটা থালির মধ্যে ঢেলে রাখছি। এখানে একটা দেশি মুরগি এনেছে, দেশি আলু এনেছে, শসা এনেছে, টমেটো এনেছে, কাঁচামরিচ এনেছে। এগুলা সবগুলো আমি গুছিয়ে নেব। সর্বপ্রথম আমি মুরগিটা কেটে ফেলবো, কারণ যেহেতু আমাদের দুপুরে রান্নাটা অনেক দেরি হয়ে গেছে, এখন তাড়াহুড়ো করে মুরগিটা রান্না করে নেব। আর আমি এখন ঝুড়িতে যে সবজিগুলো নিয়ে এসেছে, কাঁচামরিচ আর টমেটো, শসা, এগুলো আমি একটা ঝুড়ির মধ্যে নিয়ে নিয়েছি। আর এদিকে আমার যা বেড়াতে এসেছিল, আমার যা মাছগুলো আমাকে রান্না করে দিয়েছে। ও রান্না করার সময় আমাকে বলছিল, ভাবি আপনি আমি যে মাছটা রান্না করছি এটাও ভিডিও করে নেন, এটা কেন বাদ যাবে। তাই আমি রান্নাটা পুরোটা করি নাই, অল্প করে ভিডিও করে নিয়েছি। ও এক চুলায় রান্না করছিল, অন্য চুলায় আমি তরকারিটা বসিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর এদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে না, সরি, ভাতটা অলরেডি হয়ে গেছে। এখন আমি এক চুলায় হাঁড়িটা বসিয়ে দিয়েছি। যেহেতু আমাদের দুপুরের রান্নাটা বেশি লেট হয়ে গিয়েছিল, তাড়াহুড়ো করে খেয়ে নেওয়া উচিত, কারণ সবারই খিদে লেগেছে। আর এদিকে আমি হাঁড়িটা চুলার উপর বসিয়ে দিয়ে আমি টমেটো আর শসাগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছিলাম। এগুলো এমনিতে অনেকগুলো ময়লা ছিল, কাদামাটি ছিল শসার গায়ে আর টমেটোর গায়ে। এগুলো আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়ে পানিটা ঝরাতে দিয়ে দিলাম। আর আমার অন্যদিকে আমি তেল দিয়ে তারপরে আমার যা আমাকে টমেটো আর পেঁয়াজটা কুচি করে দিয়েছে। ওর ও ও আসাতে একটু হেল্প হয়েছে আমার, আমাকে অনেক কাজ করে দেয়। আর ও মাঝে মধ্যে আমার বাড়িতে বেড়াতে আসে, আমাদের অনেক দারুণ সময় কাটে। এখন আমি হাঁড়িতে তেলের সাথে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি। পেঁয়াজটা যখন একটু বাদামি হয়ে আসবে, তারপর আমি টমেটোটা দিয়ে দেব। এখানে আমি টমেটো 2টা কেটে দিয়েছে আমাকে, এগুলো দিয়ে দেব। টমেটো যখন একটু সফট হয়ে আসবে, তখন আমি বাকি মশলাগুলো দেব। আর এমনিতেও আমার পেঁয়াজ, রসুন, আদা এগুলো ব্লেন্ড করতে হয় নাই, এগুলো আমার ফ্রিজে ব্লেন্ড করা ছিল, তাই আমার আবার নতুন করে করতে হয় না। এগুলো আমি ফ্রিজ থেকে বের করে রেখেছি। কাঁচামরিচ, আমি যেহেতু মুরগিটা সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, আর দেশি মুরগি কাঁচামরিচ দিয়ে রান্না করলে স্বাদটা ভালো হয়। আর এইদিকে টমেটো আর পেঁয়াজটা একটু সফট হয়ে আসছে, আর আমি যেটা বরফ করা পেঁয়াজ ছিল, পেঁয়াজ দিয়ে দিলাম। এটা একটা ছুরির সাহায্যে কেটে টুকরো করে আমি দিয়ে দিয়েছি। এগুলা একটু নাড়াচাড়া করলে গলে যাবে। তারপর রসুন দিয়ে দিলাম, আর এরপর আমি আদাটা দিয়ে দেব। এখন এগুলো আমি ভালোভাবে মিক্স করে রান্না করে নেব।
আর কাঁচামরিচটাও বরফ ছিল, তাই কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি। আর অন্য চুলায় আমার যে তরকারিটা দিয়েছি এটা একটু দেখে নিয়ে আমি চুলাটা বন্ধ করে দেব। মোটামুটি তরকারিগুলো হয়ে গিয়েছে, এখন চুলাটা আমি বন্ধ করে দিয়ে দেওয়ার জন্য দেখে নিলাম। এখন এদিকে আমি মশলাগুলো বরফটা গলে যাওয়ার জন্য আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এমনিতেও বরফ একটু নাড়াচাড়া করলে গলে যাবে। তারপর আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। আর এরপর আমি বাকি মশলা যেগুলো রয়েছে এগুলা দিয়ে দেব। আর আমি তেজপাতা দিয়ে দিচ্ছি। তেজপাতাগুলো আমি আমার ধুইতে হয় না, কারণ এগুলো আমি ধুয়ে ভালোভাবে রোদে শুকিয়ে তারপরে বয়ম ভরে রেখেছিলাম, এই জন্য আমার এই তেজপাতা ধুইতে হয় না। আমি তেজপাতা, লং এলাচি, দারচিনি এগুলো দিয়ে দেওয়ার পর এখন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর আমি সবসময় কাঁচামরিচ রান্না করলেও আমি 2 চামচ লাল মরিচ, গুঁড়ো মরিচও দেই রান্নার সময়। স্বাদটা একটু ভালো আসে তখন। এখানে আমি সব মশলাগুলো দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। তরকারিটা কষিয়ে নেওয়ার পর আমি আলু যেগুলো আমি কেটে রেখেছিলাম, নতুন আলু, এগুলো আর মুরগিটা দিয়ে দেব। একটু মশলাপাতি ভালোভাবে কষিয়ে নিতে হবে, তারপরে আলু আর মুরগিটা দেব। আর এদিকে আমার আমাকে সালাডটা কেটে দিচ্ছে। আর অন্যদিকে আমাকে কাঁচামরিচগুলো পরিষ্কার করে দিচ্ছিল। আমি অর্ধেক এখান থেকে ব্লেন্ড করব আর বাকিটা আমি গোটা রেখে দেব। আর এদিকে আমি যে মুরগির জন্য মশলা কষাতে দিয়েছিলাম, এটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে। এখন ভালোভাবে নেড়ে দিচ্ছি। তেলটা উপরে এসেছে যখন, এখন আমি আলুটা দিয়ে দিয়েছি। আলুটা আগেই দিয়ে দেওয়া উচিত ছিল, আমি দেই নাই। আর আমি এখন মুরগিটাও দিয়ে দেব, কারণ সময়টা একদম দুপুরের খাবারটা অনেক লেট হয়ে গিয়েছিল। তাই তাড়াহুড়ো করে রান্নাটা করতে হচ্ছিল। এইজন্য আমি আলুটা আর মুরগিটা একসাথে দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিয়ে তারপর ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর একটু ভালোভাবে আমি কষিয়ে নেব। যেহেতু একটু আমার রান্না করতে লেট হয়ে গিয়েছিল, সবারই খিদে পেয়েছে, তাই একটু তাড়াহুড়ো করছিলাম রান্নার। এখানে আমার মোটামুটি এমনি সবগুলা রান্নাই হয়ে গিয়েছে। আমি সবাইকে রান্নার পর খেতে দিয়ে দেব। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আমার কাজে আমাকে উৎসাহ দিবেন। আমার ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।